হ্যালো ভিউয়ার্স, কেমন আছো বন্ধুরা? আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। শান্তিপুর টু রানাঘাট, রানাঘাট টু বনগাঁ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। শান্তিপুর টু রানাঘাট লোকাল ট্রেনে চাপলাম। এবার রানাঘাটে গিয়ে রানাঘাট থেকে বনগাঁ লোকাল ট্রেন ধরবো। প্লিজ সাপোর্ট করো সবাই, সব বন্ধুদেরকে বলছি, প্লিজ সাপোর্ট করো, শেয়ার করো এবং লাইক করো। বর্তমানে রানাঘাট স্টেশনের ঐতিহ্যপূর্ণ চলন্ত সিঁড়ি এখন কোথায় দেখবো? রানাঘাট টু বনগাঁ লোকাল আসতে এখনো অনেক সময় বাকি। এর মধ্যে সময় পেলাম, একটু খাওয়া দাওয়া করবো। বনগাঁ লোকালে উঠে পড়েছি। ফার্স্ট টাইম বনগাঁ স্টেশনে আসলাম, তাই এত এক্সাইটেড আর ভিডিওটা করেই নিলাম।